জি এটা হচ্ছে 8 কেজি 8 কেজি একটি ওয়াশ। এখন এইটা যে ঢাকনাটি আছে এটা কি হাইড্রোলিক সিস্টেম? জি এটা হাইড্রোলিক সিস্টেম। বর্তমান মূল্য 33750। 33750 কিস্তিতেও চাইলে নিতে পারবেন। জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, এই কনকনে শীতে আপনারা যারা চাচ্ছেন কাপড় ধোয়ার ঝামেলা থেকে রক্ষা পেতে, তো তাদেরকে আজকে দেখাবো ওয়ালটনের টপ লোডিং ওয়াশিং মেশিন। বেশ কিছু নতুন মডেলের ওয়াশিং মেশিনের দাম সহ সকল কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আর আজকে বরাবরের মতো আমাদেরকে এই ভিডিওতে আবারও হেল্প করবেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম হোসেন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, প্রথমে যে নতুন মডেলটি আছে তো সেটা সম্পর্কে আগে আমরা জেনে নিই। তো প্রথমত যে মডেলটি জানবো, আচ্ছা এই মডেলটি ATB 80 না? জি এটা হচ্ছে 8 কেজি 8 কেজি একটি ওয়াশিং মেশিন। জি আচ্ছা, এটার ভিতর সাইড থেকে যদি আমরা একটু দেখি, এটার ভিতরে আমরা কি কি পাচ্ছি? পাইপ দেওয়া আছে। আচ্ছা, পাইপ দেওয়া আছে, আর সেই সাথে কি দেওয়া আছে? সেই সাথে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে ফিটিংস পাইপ পেয়ে যাবে, এই তো? জি আচ্ছা, আর এটা হচ্ছে ডিটারজেন্ট বক্স দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে হচ্ছে আপনার ডিটারজেন্ট দিয়ে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। জি এই ওয়াশিং মেশিনটি ব্যবহার করতে পারবেন। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি? এটার মোটর আছে 5 বছর। আচ্ছা, আর স্পেয়ার পার্টস 3 বছর। আচ্ছা, আর সেবা পাবেন 3 বছর। আর 1 বছর হচ্ছে হোম সার্ভিস ফ্রি। আচ্ছা, এটা এখন এইটা যে ঢাকনাটি আছে এটা কি হাইড্রোলিক সিস্টেম? জি এটা হাইড্রোলিক সিস্টেম। আচ্ছা দেখি আমরা। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম। আর এটা যার কারণে হচ্ছে এটা কিন্তু দরজা আপনার জোরে লাগারও কোনো কারণ নেই, আর সেই সাথে হচ্ছে দরজাটা ভাঙারও কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, এটার হচ্ছে অপারেটিংটা যদি একটু দেখেন। যেখানে পাওয়ার বাটন দেওয়া আছে, পাওয়ার বাটন। আচ্ছা, আর স্টার্ট প্রোগ্রাম, তারপর হচ্ছে প্রসেস, এয়ার ড্রাই, তারপরে ওয়াটার লেভেল আর প্রিসেট। মানে এই অপারেটিংটির মাধ্যমে কিন্তু কাস্টমার এই ওয়াশিং মেশিনটি অপারেট করতে পারবে। জি জি। আচ্ছা, এখানে হচ্ছে ডিসপ্লেতেই দেওয়া আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার দাম সম্পর্কে একটু বলেন। 35,550 টাকা। 35,550 টাকা। আচ্ছা, 35,550 টাকা কিন্তু আপনার এই ওয়াশিং মেশিনটি, স্মার্ট ওয়াশিং মেশিনটি কিন্তু আপনারা নিতে পারবেন। আর এরপরে যে মডেলটি আছে ATG 18 আছে। ATG 80। জি আচ্ছা, আর এটারও হচ্ছে আপনার ভিতরে হচ্ছে ফিটিংস পাইপ পেয়ে যাবে, এই তো? জি। আর ওয়ারেন্টি কার্ড তো দেওয়া আছে। আচ্ছা, এটা ইউজার ম্যানুয়ালও দেওয়া আছে। এটার মোটর গ্যারান্টি 5 বছর। আর স্পেয়ার পার্টস 3 বছর। বিক্রয় সেবা 3 বছর। 3 বছর এটাও থাকছে। আচ্ছা, এটাও সেম ওয়ারেন্টি থাকছে। জি। আচ্ছা, এটার সাথে ফিটিংস পাইপ আর এটার ডিটারজেন্ট বক্স। আচ্ছা, এটাও হচ্ছে আপনারা ডিটারজেন্ট দিয়ে কিন্তু এই ওয়াশিং মেশিনটি ওয়াশ করতে পারবেন, কাপড়গুলো ওয়াশ করতে পারবেন আর কি। এটার অপারেটিং সিস্টেম, এখানে পাওয়ার বাটন দেওয়া আছে। পাওয়ার বাটন, স্টার্ট, তারপর প্রোগ্রাম। আচ্ছা আচ্ছা, প্রসেস, এয়ার ড্রাই, ওয়াটার দেওয়া আছে। আচ্ছা, ডিসপ্লেও দেওয়া আছে। জি। আচ্ছা, এইগুলোর মাধ্যমে কিন্তু এই ওয়াশিং মেশিনটাও আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর এটা বর্তমান মূল্য? এটার বর্তমান মূল্য 33,750। 33,750 টাকা। আচ্ছা, 33,750 টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি সেম? জি এটা ওয়ারেন্টি গ্যারান্টি সেম। আচ্ছা, আর এরপরে যেটা আছে ATB 19, এটা ATB 19। আচ্ছা আচ্ছা, এটার মডেল হচ্ছে ATB 19। এটা কত কেজি? এটা হচ্ছে 9 কেজি। 9 কেজির ওয়াশিং মেশিন। আর এর আগে যেগুলো আমরা দেখিয়েছি এগুলো হচ্ছে 8 কেজি। আচ্ছা, এটার ভিতরে কি কি থাকছে? ফিটিংস এর জন্য পাইপ দেওয়া আছে। আচ্ছা, এই ফিটিংস পাইপ পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ফিটিংস পাইপ যেহেতু দেওয়া আছে, সেই ক্ষেত্রে হচ্ছে বাইরে থেকে কেনারও বা কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এরপরে হচ্ছে এটা ডিটারজেন্ট বক্স সেম। আচ্ছা, এটাও সেম ডিটারজেন্ট বক্স আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটাও হচ্ছে হাইড্রোলিক সিস্টেম ডোর, হয়তো না? জি আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম ডোর, যার কারণে হচ্ছে ভাঙার কোনো সম্ভাবনা নেই। আর এটার অপারেটিং পাওয়ার দেওয়া আছে। পাওয়ার হচ্ছে স্টার্ট পুশ বাটন দেওয়া আছে। আচ্ছা, মানে বেশ কিছু অপারেটিং সিস্টেম দেওয়া আছে, সেটা হচ্ছে আগের গুলোর মতোই আপনারা সেম অপারেটিং সিস্টেম পেয়ে যাবেন। আর এটার বর্তমান মূল্যটা যদি একটু বলতে। 37,490 টাকা। 37,490 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স 37,490 টাকা আপনার যে কোনো প্লাজা থেকে নিতে পারবেন। আর সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কিস্তিতেও চাইলে নিতে পারবেন। জি। আচ্ছা, কিস্তিতে চাইলেও নিতে পারবেন। 12 মাসের সুযোগ আছে। 12 মাসের কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, 12 মাসের জন্য কিস্তিতে পেয়ে যাচ্ছেন। আর এই মডেলগুলো তো যে কোনো ওয়ালটন প্লাজা থেকে নিতে পারবে। এটা বুধবার বাজার, বিশ্ব রোড, 7 স্টার সুপার মার্কেট, লাকসাম রোড। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই শোরুম থেকেও আপনারা এই ওয়াশিং মেশিনগুলো চাইলে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী সপ্তাহে আবার নতুন কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।